তোমরা কি কম দামে মোবাইল অ্যাক্সেসরি খুঁজছো বা রিপেয়ার করাতে চাও? ভগবানপুরে একবার চলে আসো অলোকদার কাছে। এখানে দামে সস্তা কিন্তু কোয়ালিটি একদম টপ। দেখো এখানে কাভার, চার্জার, ডাটা কেবল, ইয়ারফোন সব আছে, আর দাম একদম বাজেট ফ্রেন্ডলি। আর শুধু অ্যাক্সেসরি না, তোমার ফোনে কোনো সমস্যা এখানে সাথে সাথে ঠিক হয়ে যাবে। ডিসপ্লে, ব্যাটারি, চার্জার, গ্লাস সবের সমাধান। তাই দেরি কিসের? যে কোনো সমস্যার সমাধান পেতে চলে আসো পূজা মোবাইল অলোকদার কাছে। সবাই তো জানো আমার দোকান হচ্ছে ভগবানপুর। তো সব তোমরা বন্ধু আসবে, তোমার জন্য ভালো ভালো ডিসকাউন্ট অফার দেওয়া হবে। কি কি পাওয়া যায় একটু বলে দেবে? আমার কাছে সাধারণত গ্লাস কাভার, যেটা মোবাইলে সব যেটা মোবাইলে? সব রকমের মোবাইলে মানে কম সব রকম মোবাইলে? মনে হয়, চার্জার পিন থেকে যেটা পিকার স্পিকার সমস্ত মোবাইলের যে সার্ভিসিং রিপেয়ারিং সবকিছুই ব্যবস্থা আছে।